হ্যালো ফ্রেন্ডস, ডিএনজে অটো সার্ভিস সেন্টারের তরফ থেকে বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যার সকলকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে সামনে হচ্ছি। সেটা হলো এই বৃষ্টির মৌসুমে যখন আমরা বাইক চালাই তখন গন্তব্যস্থলে পৌঁছানোর পরে বৃষ্টিতে ভিজে তারপরে যখন ফেরার সময় হয় তখন বাইক স্টার্ট হতে চায় না। এই বিষয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা সামনে হচ্ছি। অবশ্যই না টেনে দেখবে, কারণ কাজে লাগবে। কাজের একটা দারুণ ভিডিও। যখন আমরা অফিস পৌঁছাই বৃষ্টিতে ভিজে, যখন বাড়িতে রিটার্ন হব, ব্যাক হবো, সেক্ষেত্রে স্টার্ট হতে চায় না কেন, সেই বিষয়ে একটা ভিডিও। আজকে দেখো, দুদিন থেকে বৃষ্টি পড়ছে। আজকে আমরা এই সমস্যার অনেকগুলা বাইক আমাদের গ্যারেজে আসছিল, স্টার্ট হয় না, স্টার্ট হলে ঝাঁকি মারে কেন, কি করলে এই সমস্যা থেকে আমরা এড়াতে পারি। সাধারণত দুটি কাজ করলে এই সমস্যা থেকে আমরা এড়াতে পারি, এই সমস্যার থেকে ফুলফিল মুক্তি পেতে পারি। চলো সেই বিষয়ে আজকে ভিডিও, অবশ্যই না টেনে দেখবে, স্টেপ বাই স্টেপ। এই অবস্থায় যদি আমাদের বাইক এই বৃষ্টি পড়ছে, এই অবস্থায় যদি স্টার্ট না হয়, সেক্ষেত্রে আমাদের অবস্থা কি হবে, সেক্ষেত্রে আমরা কি করব, এই ভাবনা নিয়েই দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। শুনশান রাস্তা, এদিকেও দেখাচ্ছি, এদিকেও দেখানোর চেষ্টা করছি। দেখো টোটাল রাস্তায় বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে। তো চলো, অবশ্যই মানে এই দুটো কাজ আমরা যে দেখাতে যাচ্ছি। গরমের পরে বৃষ্টি ভালোই লাগছে। প্রত্যেকের বাড়িতে অবশ্যই ব্ল্যাক টেপ আছে। এই ট্যাপটারই কাজ, কারণ এই পর্শনে এই যে ক্যাপটার এখানে জল চলে যায়। এখানে অনেকের ক্যাপ লুজ থাকে, তো এই পর্শন দিয়ে জল চলে যায় ক্যাপের ভিতরে, তখনই ফায়ারিং এদিক ওদিক হয়ে যায়। এই কারণে বাইকটি স্টার্ট হতে চায় না। তো এইভাবে এই ট্যাপ প্রথমে এখানে এইভাবে দেখো, এই বাইকটি আমরা ট্যাপ করে দিয়েছি, এখানে এইভাবে করতে হবে, আর এই পর্শনেও করতে হবে। এইভাবে করলেই এই সমস্যা থেকে আমরা ফুলফিল ক্লিয়ার পেয়ে মানে মুক্তি পেয়ে যাব। কারণ যখন আমরা বৃষ্টিতে বাইক রান করি তখন এই পর্শনে জল চলে আসে, তো এখানে যখন লুজ থাকে তখন এই ক্যাপটা শর্ট হয়ে যায়, এই কারণেই স্টার্ট হতে চায় না। তো আমরা এখানে যদি ব্ল্যাক টিপ সঠিকভাবে পেঁচিয়ে দেই, সেক্ষেত্রে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। তো 2 নম্বরে কি হয়, আমরা যখন বৃষ্টিতে রান করি এবং যখন গন্তব্যস্থলে পৌঁছাই, সেখানে বাইকটি পার্কিং করে রেখে দেই, তখন বৃষ্টির ভিতরে এইভাবে পড়ে থাকে। অনেকের ক্যাপ দিয়ে এই ছিদ্রটা ক্লিয়ার, এই যে দেখো একটা ক্যাপটা খোলার পরে এখানে একটা ছিদ্র আছে, যেটা হাওয়া নিবে কিংবা এই জল টল পড়লে ভেতর দিয়ে ওই পাইপ দিয়ে বেরিয়ে চলে যাবে। অনেকের ওই পোর্শনটা বন্ধ থাকে, সেক্ষেত্রে ট্যাঙ্কের ভেতরে জল চলে যায়। এই জন্য অনেক সময় স্টার্টে ডিস্টার্ব করে। তো চলো, এই দুটো যদি সঠিক থাকে, সেক্ষেত্রে এই সমস্যা থেকে ফুলফিল মুক্তি পেতে পারো। চলো, আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে সামনে হব। অবশ্যই আমাদের সাইডে কেউ নতুন হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে নতুন ভিডিও পেতে। বাই, ভালো থাকবে, সাবধানে বাইক চালাবে।